নমস্কার বন্ধুরা, রান্নার হাত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার চ্যানেলের নতুন ভিডিওটি পোস্ট করছি। তো আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটি হলো ঘরোয়া স্টাইলে চিলি চিকেন। চিলি চিকেন তো আমাদের অতি প্রিয় একটি খাবার, বিরিয়ানির পরেই আসে চিলি চিকেন। তো ঘরোয়া স্টাইলে কিভাবে চিলি চিকেনটা করছি সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটির জন্য প্রথমেই আমাদের যা যা উপকরণ লাগবে চলুন সেগুলো আগে দেখে নিই। 250 গ্রাম চিকেন ম্যারিনেট করে রাখা, একটা রসুন কুচি করে নেওয়া, লঙ্কা কুচি করে নেওয়া, আদা পরিমাণ মতো, একটা গোটা পেঁয়াজ ডুমো করে কেটে নেওয়া, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, একটা থেকে হাফ ক্যাপসিকাম কুচি, রেড চিলি সস, টমেটো সস আর সয়া সস পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো, নুন পরিমাণ মতো। প্রথমেই আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম গরম হওয়ার জন্য কড়াইটা। তো এরপরে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুনটা দিলাম যাতে চিকেনগুলো ছাড়ার পর চিকেনগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে চিকেনগুলো ভাজতে দিয়ে দেব। তো আমি বলে দিই, আমি চিকেনটাকে 2-2.5 ঘন্টা আগে ম্যারিনেট হতে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ময়দা আর একটা ডিম আর পরিমাণ মতো নুন। তো চিকেনটা আমার এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো আমি চিকেনগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চিকেন পকোড়া হিসেবেও খেতে পারেন। তো চিকেনগুলো আমার দু সাইডই ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে চিকেনগুলো তুলে নিচ্ছি। ওই তেলেই আমি পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন, আদা বাটা দিয়ে টেকনিক্যাল ইস্যুর জন্য আমি সেটা দেখাতে ভুলে গেছি। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি 3 রকমের সস অ্যাড করে দেব। চিলি চিকেন আমরা যখনই বানাবো তখনই গ্যাসের ফ্লেমটা আমরা হাই হিটে রাখবো। চিলি চিকেন করার পদ্ধতি এটাই। যদি আমরা হাই হিটে না রাখি তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, আর পেঁয়াজগুলো নরম হয়ে গেলে পেঁয়াজগুলো খেতে ভালো লাগে না, আর পেঁয়াজের একটা যে পোড়া স্মেল, সেই স্মেলটাও আসে না। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এবং অ্যাড করলাম স্বাদ মতো চিনি। আমরা চিলি চিকেনটা একটুখানি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার পরিমাণ মতো এই চিকেন কষানোর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে নেড়ে নেব। আপনারা চাইলে এরকম ড্রাই চিলি চিকেনও খেতে পারেন, সেটা অবশ্যই স্টার্টারেই খেতে হবে। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু আমরা এটা একটু গ্রেভি খেতে পছন্দ করি, তার জন্য আমি জলটা একটু বেশি অ্যাড করছি। আপনারা চাইলে কমও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করব হারিয়ে যাওয়া কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পরবর্তী ভিডিওতে। তো আমার চিলি চিকেনের গ্রেভিটা ভালোভাবে ফুটে এসেছে, আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু ক্যাপসিকাম কুচি।
ক্যাপসিকামটা আমি সবার লাস্টে অ্যাড করলাম, কারণ ক্যাপসিকামের যে র ফ্লেভারটা সেটা একদম লাস্টে অ্যাড করলে অনেকক্ষণ থাকে আর ফ্লেভারটাও অন্যরকম আসে, আর ফ্লেভারের সাথে সাথে টেস্টটাও অন্যরকম হয়। তো আমার চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে, আমি এটা সার্ভ করে নিচ্ছি। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে এসে পড়ে।